ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের সবথেকে গুরুত্বপূর্ণ ও লেটেস্ট আপডেট তোমাদের জন্য। এই মুহূর্তে তোমরা যারা ক্লার্কশিপের পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা এলডিএ এলডিসি ক্লার্কশিপ তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ফাইনালি একটি মেরিট লিস্ট প্রকাশ করা হলো এবং ডিভি এবং টাইপিং টেস্টের জন্য অবশেষে ভেন্যু এবং শিডিউল প্রকাশ করা হলো। তোমরা যারা এই ক্লার্কশিপের প্রার্থী রয়েছে, অর্থাৎ এলডিসি এলডিএ ক্লার্কশিপের যে প্রার্থী রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমি রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা একটি পিডিএফে, যেখানে বলা হচ্ছে দ্য ফলোয়িং ক্যান্ডিডেটস আর হেয়ার বাই কল্ড ফর ডকুমেন্ট ভেরিফিকেশন অ্যান্ড কম্পিউটার টাইপিং টেস্ট অন দ্য বেসিস অফ দ্য রেজাল্ট অফ দ্য অ্যাফোরসেইড এক্সামিনেশন। অর্থাৎ বলা হচ্ছে তোমরা যারা এই পোস্টে আবেদন করেছিলে তাদের জন্য ডকুমেন্ট ভেরিফিকেশন এবং কম্পিউটার টাইপিং টেস্টের জন্য ডাকা হচ্ছে উক্ত ঠিকানায়। তো তোমরা যারা এখানে পরীক্ষা দিয়েছো এবং তোমরা পরীক্ষায় পাস করেছো তাদের কিন্তু এই ঠিকানায় উপস্থিত হতে বলা হচ্ছে। যেখানে তোমাদের উপস্থিত হতে হবে অর্থাৎ ভেন্যু, সেটা বলা হচ্ছে যে শিডিউল অফ এক্সামিনেশন, এ নম্বরে বলা হচ্ছে ভেন্যু ন্যাশনাল ইনস্টিটিউট ফর লোকোমোটর ডিসাবিলিটিস, বিটি রোড, বনহুগলি, কলকাতা 700090, এই ঠিকানায় তোমাদের উপস্থিত হতে হবে। ডেট অফ এক্সামিনেশন বলা হচ্ছে 26/11/2021 ফ্রাইডে, অর্থাৎ 26/11/2021 এই তারিখে তোমাদের কিন্তু উপস্থিত হতে হবে। টাইম অফ এক্সামিনেশন বলা হচ্ছে দুপুর 12টা, ডিউরেশন বলা হচ্ছে 10 মিনিট, রিপোর্টিং টাইম বলা হচ্ছে 11:30টায়। তো তোমরা বুঝতে পারলে ভেন্যু এবং টাইমের যে শিডিউল। এখানে তোমাদের রিপোর্টিং টাইম বলে দেওয়া রয়েছে এবং তোমাদের সিরিয়াল নম্বর, রোল নম্বর, নাম বলে দেওয়া রয়েছে। তোমরা যারা এখানে সিলেক্টেড প্রার্থী রয়েছে তারা কিন্তু অতি অবশ্যই উক্ত ঠিকানায় যেতে হবে। যেখানে তোমাদের বলা হচ্ছে WBSSC ক্লার্কশিপ যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে এবং মাধ্যমিকের যে সার্টিফিকেটগুলো অরিজিনাল সেগুলো, এবং তোমাদের যে একটা পাসপোর্ট সাইজের ফটো এবং তোমাদের সমস্ত রকমের জেরক্স সহ তোমাদের কিন্তু উক্ত ঠিকানায় উপস্থিত হতে হবে। এবার বলে দিই যে এটা কোন সালের জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল এলডিএ এলডিসি রিক্রুটমেন্ট এক্সামিনেশন 2015-16 কন্ডাক্টেড বাই erstwhile WBSSC, advertisement number 06WBSSC/2015, date 27/11/2015 and 5 WBSSC/2016, date 2/3/2016। অর্থাৎ 2015 এবং 2016 সালে তোমরা যারা এলডিএ এলডিসি পরীক্ষা দিয়েছিলে সেই ক্লার্কশিপের জন্যই তোমাদের কিন্তু ডাকা হয়েছে। আশা করি বুঝতে পারলে তোমরা। এটাই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি তো অবশ্যই লাইক দিয়ে বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দেবে। তোমরা যারা এখানে পরীক্ষা দিয়েছে তারা কিন্তু জানতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।